আসসালামু আলাইকুম সবাইকে। ও দেখো গাইস, পিঙ্ক কালারের একটি অসাধারণ একটি বাস্কেটটির মধ্যে আমি আজকে এসেছি এই সুন্দর একটি পরিবেশে। এখানে টয় উইকেলস অনেকগুলো হাইড করা আছে, আমি হাঁটবো আর পাশাপাশি আমি টয়গুলো কালেক্ট করব এটার মধ্যে। সো চলো সামনের দিকে আগাই। ও গাইস দেখো, ইয়েস, ফার্স্ট উইকেল দিয়ে কিন্তু আমরা পেয়ে গিয়েছি একটি এক্সকিভেটর। ওয়াও, ইয়েলো কালারের একটি এক্সকিভেটর, খুবই চমৎকার। এই ফুলের মতো দেখতে এই এক্সকিভেটরটি কালারটি, ওয়াও খুবই চমৎকার। সো এটা আমরা এই বাস্কেটে কালেক্ট করে নিই অ্যান্ড সামনের দিকে ওয়াক করি। ওয়াও গাইস, এখানে আরেকটি কিছু দেখিয়েছি আমি। ইয়েস, দেখো গাইস, ডোরেমনের ডাবল ডিকার আরেকটি ইয়েলো কালার। ওয়াও গাইস, আজকের কি ভিডিওটি কি ইয়েলো কালার নিয়ে? হোপ সো। সামনের দিকে আগাই অ্যান্ড কালেক্ট করি ডোরেমনের অসাধারণ ইয়েলো কালারের একটি 6 চাকার একটি ডাবল ডিকার বাস। সো এটাও আমি কালেক্ট করে নিই। ইয়েস, চলো এদিকটাতে কিছুতে দেখি দেখা যায় কি না কিছু। গাইস, এখানে কিছু একটা লাল, ও নো, ভাঙা একটি মগের পাশেই একটি টয় উইকেল। ওয়াও, একটি পুলিশ অডি কার, এটা কিন্তু ইয়েলো কালার। ওয়াও গাইস, 4 চাকার খুবই চমৎকার এই টয় উইকেলটি, এটা আমি কালেক্ট করে নিই। পুলিশ কার। ইয়েস গাইস, দেখো এখানে একটা কিছু পেয়েছি। ও গাইস দেখো, বিগ সাইজের একটি ডাম্প ট্রাক, না সরি, ইটস এ বুলডোজার মিক্সচার, ইয়েলো কালার। ওয়াও, আজকের ভিডিওটি হয়তো বা ইয়েলো কালার নিয়ে গাইস। সো চলো আরও খুঁজি। অসাধারণ একটি বুলডোজার মিক্সচার পেয়েছি গাইস, সো এটাও রেখে দিই। ওয়াও, খুবই চমৎকার। সো চলো আগে কিছু যাই না, আগে কিছু খুঁজি। চলো দেখা যায়। ইয়েস গাইস, আমি কিন্তু আরেকটি উইকেল পেয়েছি। ওয়াও, ইয়েলো কালার ডাবল ডিকার বাস, 4 চাকার খুবই অসাধারণ এই ডাবল ডিকারটি দেখতে। ওয়াও, বেন্টেনের ফ্রিকশন বাস, খুবই চমৎকার 4 চাকার ডাবল ডিকার বাসটিও নিয়ে নিলাম। সো গাইস, ওয়াও, এখানে কিছু আছে। ইয়েস, ডাম্প ট্রাক, 6 চাকার খুবই অসাধারণ এই ডাম্প ট্রাকটি দেখতে। দেখো, ওয়াও, ইয়েলো কালার, সব উইকেলস ইয়েলো কালারের মধ্যে পাচ্ছি গাইস। হোপসো আরও উইকেল আছে। ওয়াও ইয়েস, এখানে কিছু একটা ছোট একটা দেখা যাচ্ছে। ওয়াও, এই ফ্লাওয়ারের পাশেই কিন্তু দেখো, ওয়াও, সিএনজি অটোরিকশা, অসাধারণ গাইস। সো গাইস, এই সিএনজি অটোরিকশাটি আমরা রেখে দেই আমাদের কালেক্টিং বাস্কেটে। ইয়েস, চলো এই দিকটা দেখি, এদিকে কি আছে, কিছু দেখতে পাচ্ছ? ও গাইস দেখো, ইয়েস, আরেকটি ইয়েলো কালার একটি ডার্ট বাইক পেয়েছি। ওয়াও, 2 চাকার এই ডার্ট বাইকটি দেখতে খুবই চমৎকার। ওয়াও, সো চলো এটাও কালেক্ট করে নিই। ইয়েস, সো দেখি গাইস আরও কি কি আছে, লুকিয়ে আছে। সো চলো আমরা খুঁজে বের করবো। ইয়েস গাইস দেখো, ও বুলডোজার ট্রাক, একটি মিনি সাইজের একটি বুলডোজার ট্রাকটি। ওয়াও, খুবই চমৎকার। ওয়াও, এটাও নিয়ে নিই 4 চাকার বুলডোজার ট্রাকটিকে। ওয়াও গাইস, আরও আছে গাইস, আমি কিন্তু সব টয় উইকেলস কিন্তু ইয়েলোর মধ্যে পাচ্ছি। ওয়াও গাইস, ইয়েস, এই যে দেখো, এই ভুসির উপরে আমি একটি ডাম্প ট্রাক পেয়েছি, স্মল সাইজের ডাম্প ট্রাক, 4 চাকার ডাম্প ট্রাকটি দেখতে খুবই চমৎকার। ওয়াও, সো এটাও নিয়ে নেই। ওয়াও গাইস, খুবই চমৎকার। ও গাইস, আরেকটি পেয়েছি, এই যে দেখো, এই ঘাসের ভিতরে সুপার পুলিশ কার, খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে 4 চাকার এই পুলিশ সুপার কারটি আমরা কালেক্ট করে নিই। ওয়াও গাইস, চলো আরও কিছু দেখা যায় কি না। ইয়েস গাইস দেখো, ও স্কুল বাস, খুবই চমৎকার এই স্কুল বাসটিও পেয়েছি গাইস। ওয়াও, খুবই অসাধারণ। সো এটাও নিয়ে নিই। ইয়েস গাইস, এই যে এখানে আরেকটি আছে। ও ইয়েলো কালার ডিএইচএল ওয়ার্ল্ড ওয়াইডের একটি খুবই চমৎকার একটি মেটালের উইকেল। দেখো, ওয়াও, খুবই সুন্দর গাইস। সো এটা নিয়ে নিই। দেখো আমার বাস্কেট কিন্তু ফুল ভরে গিয়েছে ইয়েলো কালার টয়েস দিয়ে। সো চলো আরও কিছু খুঁজি, হয়তো বা আরও কিছু পেতে পারি এই সাইডটিতে। সো চলো দেখি, খুঁজি। ও গাইস, হোয়াইট কালারের মধ্যে, নো, এটাও হোয়াইট কালারের মধ্যে মিক্সড আছে ইয়েলো কালারের একটি বোট, হাই স্পিড বোট। ওয়াও, খুবই চমৎকার অ্যান্ড অ্যাট্রাকটিভ উইকেল গাইস। সো স্পিড বোটটিও নিয়ে নিই। সো দেখি আরও কিছু আছে কিনা এখানে।
ওয়াও গাইস দেখি, ও গাইস ইয়েস, একটি ফানি শেপের একটি ইয়েলো কালারের একটি উইকেল। ওয়াও দেখো ভেঙাচ্ছে, খুবই চমৎকার গাইস, একটু নিয়ে নিন। ইয়েস, সো চলো আরও দেখি এই সাইডটির মধ্যে কি আছে। আমি হাঁটছি অ্যান্ড কালেক্ট করছি, তোমাদেরকেও দেখাচ্ছি। ও গাইস, আরেকটি বিগ সাইজের একটি এক্সকিভেটর। ইয়েস দেখো, হাই পাওয়ারের একটি এক্সকিভেটর, 4 চাকার খুবই চমৎকার একটি ইয়েলো কালারের বিগ সাইজ এক্সকিভেটর। সেইটা কালেক্ট করে নেই। দেখো, ও গাইস, পাতার নিচে কিছু একটা আছে। ওয়াও, ওইখানে কিছু একটা আছে। ও ওইখানেও কিছু একটা আছে। গাইস, 3টি জিনিস আমি দেখে ফেলেছি। একটি হেলিকপ্টার, ওয়াও, ট্যুরিস্ট হেলিকপ্টারটি খুবই চমৎকার, 2টি কালারের মধ্যে, ইয়েলো অ্যান্ড পার্পলের মধ্যে দেখতে। সো এটা নিয়ে নিই হেলিকপ্টারটি। সো এখানে যে 2 উইকেল দেখেছি আমি, দেখি তো এটা কি। ও হো গাইস দেখো, ওয়াও, বিগ সাইজের একটি ফায়ার ট্রাক, ইয়েলো কালারের মধ্যে 6 চাকার একটি ফায়ার ট্রাক। সো এটাও নিয়ে নেই ল্যাডার ট্রাকটিকে। অ্যান্ড এখানে যেটা দেখেছিলাম সেটাও কালেক্ট করি। ও গাইস, বুলডোজার মিক্সচার 2 in 1, খুবই চমৎকার। দেখো, ও হো গাইস, অসাধারণ গাইস। সো এটাও নিয়ে নিই গাইস। দেখো আমার বাস্কেট কিন্তু ফুল হয়ে গিয়েছে ইয়েলো কালার টয়েস দিয়ে। সো চলো আমি আর দেরি না করে আরও কিছু টয় উইকেলস খুঁজবো, যদি না পাই আমি এটি নিয়ে চলে যাব অ্যান্ড আমাদের ভিডিওটিও এন্ড করতে হবে। সো দেখো ফুল হয়ে গিয়েছে আমার এই বাস্কেটটি। সো চলো এদিকটা কিছুটা দেখি, এদিকটা কিছুটা দেখা হয়নি। সো তারপর দেখে নিই এখানে আছে কি না, আমি কিছু দেখতে পাচ্ছি না। তারপর এদিকটা দেখি, চলো তো এদিকে কিছু আছে কি না। নো গাইজ, এখানে কিছু দেখতে পাচ্ছি না। হোপ সো গাইজ, আমার সব টয় উইলগুলো কালেক্ট করা হয়ে গিয়েছে। সো তারপর আমি একটু এদিকটা দেখি, যদি পেয়ে থাকি অবশ্যই কালেক্ট করবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো যে কী টয় উইকেলগুলো আমি পেয়েছি। সো গাইজ, হোপ সো ভিডিওটি অনেক ভালো লেগেছে তোমাদের, আমারও কিন্তু ভালো লেগেছে, বিকজ আমি সব সময় ট্রাই করি তোমাদেরকে আমার টয় উইকেলসগুলো দেখার জন্য। না গাইজ, আর কিছু নাই, আমি এখানে কিছু দেখতে পাচ্ছি না। সো হোপ সো আজকের ভিডিওটি এখানে শেষ করতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যান্ড যদি আমার চ্যানেলের নিউ ভিজিটর হয়ে থাকো TS টয় টিভিতে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।